Hello, my dear children. Hope you all are very well and enjoying your summer vacation. Today, we will solve some activity from the story Know Your Birds. Hope you will enjoy it. So, let's start the video for today. তো দেখো, আগের দিন আমরা নো ইয়োর বার্ডস স্টোরির অ্যাক্টিভিটি 1 থেকে অ্যাক্টিভিটি 4 পর্যন্ত সলভ করেছিলাম। তো কেউ যদি সেটা না দেখে থাকো তাহলে ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারবে। আজকে আমরা স্টার্ট করব অ্যাক্টিভিটি 5 থেকে। তো দেখো কি বলছে লুক অ্যাট দ্য চার্ট বিলো। এই যে চার্টটা দিয়েছে, ঠিক আছে, এইটাকে দেখতে বলছে। ওয়ার্ক ইন গ্রুপস, একসাথে কাজ করতে বলছে। ফ্রেম অ্যাজ মেনি সেন্টেন্স অ্যাজ ইউ ক্যান, ওয়ান হ্যাজ বিন ডান ফর ইউ। আর কি বলছে না, এই যে ছকটা রয়েছে এর মধ্যে যে ওয়ার্ডসগুলো রয়েছে সেগুলো দিয়ে নতুন নতুন সেন্টেন্স তৈরি করতে যতগুলো সম্ভব তোমরা করতে পারবে ততগুলো সেন্টেন্সই তোমাদের করতে হবে। আমি দেখো তোমাদের ফার্স্ট একটা গ্রুপ সেন্টেন্স তৈরি করে দিয়েছি, সেকেন্ডে আরও একটা গ্রুপ সেন্টেন্স তৈরি করে দিয়েছি, তার সাথে তার মানেগুলোও পাশাপাশি লিখে দিয়েছি। তো তোমরা কিন্তু চাইলে অন্যভাবেও সেন্টেন্সগুলো তৈরি করতে পারো। দেখো, ফার্স্ট রয়েছে আই ক্যান ডান্স ওয়েল। এটা তোমাদের বইতে লেখা আছে, যার বাংলা অর্থ হচ্ছে আমি ভালো নাচতে পারি। তাহলে ক্যান মানে হচ্ছে কোনো কিছু কাজ করতে পারা, অর্থাৎ পারা, এটাকে বলা হচ্ছে ক্যান। ঠিক আছে, আমি এটা করতে পারি, আমি খেতে পারি, আমি শুতে পারি, আমি দৌড়তে পারি, আমি ভালো গান করতে পারি। এই যে পারি কথাটা বলছি, ঠিক আছে, বা সে খেলা করতে পারে, সে ভালো ক্রিকেট খেলতে পারে, এই যে পারে কথাটা বলছি, ঠিক আছে, কোনো কাজ করতে পারা বোঝাচ্ছে, সেটা হচ্ছে ক্যান। নেক্সট দেখো, আমি নেক্সট যে সেন্টেন্সটা তৈরি করেছি সেটা হচ্ছে উই ক্যান ডু দ্য ওয়ার্ক। ঠিক আছে, আমরা কাজ করতে পারি। নেক্সট, সাবিনা ক্যান সিং আ সং। সাবিনা গান গাইতে পারে। আর 4 নাম্বার কি তৈরি করেছি, দেখো, সাবিনাস ফ্রেন্ড ক্যান হেল্প হার। তোমাদের বইতে দেখো এখানে হেল্প হিম দেয়া আছে, তো যেহেতু সাবিনা মেয়ে তাই জন্য আমি এখানে অবলিক দিয়ে হার লিখেছি। ঠিক আছে, তাহলে হিমও হবে হারও হবে, কিন্তু যেহেতু সাবিনার কথা বলা হচ্ছে এবং সাবিনা যেহেতু একজন মেয়ে তাই জন্য হিম হবে না, হার হবে। ঠিক আছে, তাহলে সাবিনাস ফ্রেন্ড ক্যান হেল্প হার মানে সাবিনার বন্ধুরা তাকে সাহায্য করতে পারে। ঠিক আছে, এবার চলে যাই, এটা হচ্ছে আমি এই চারটে দিয়ে আই, উই, সাবিনা অ্যান্ড সাবিনাস ফ্রেন্ড, এই চারটে দিয়ে এবং এই দিকের এই চারটে দিয়ে, হ্যাঁ, মাঝে ক্যানটাকে ইউজ করে আমি কি করলাম, যে চারটে সেন্টেন্স তৈরি করলাম। এবার আমরা পরের চারটে সেন্টেন্স তৈরি করব। তো দেখো, তো আই ক্যান ডান্স ওয়েল আমি লিখে ফেলেছি একবার, তাই এটা আর লেখা যাবে না। নাম্বার 2, আই ক্যান সিং আ সং মানে আমি গান গাইতে পারি। ঠিক আছে, নেক্সট হচ্ছে দেখো, সাবিনা ক্যান ডান্স ওয়েল মানে সাবিনা ভালো নাচতে পারে। ঠিক আছে, নাম্বার 3, সাবিনাস ফ্রেন্ড ক্যান ডু দ্য ওয়ার্ক অর্থাৎ সাবিনার বন্ধুরা কাজ করতে পারে। আর লাস্ট, উই ক্যান হেল্প হিম মানে আমরা তাকে সাহায্য করতে পারি। ঠিক আছে, তো দেখো, ফার্স্ট আমরা যে সেন্টেন্সগুলো তৈরি করেছি, সেকেন্ডে কিন্তু আমরা আর সেই সেন্টেন্সগুলো তৈরি করিনি, সম্পূর্ণ আলাদা তৈরি করেছি। তো তোমরাও কিন্তু এভাবে আলাদা আলাদা সেন্টেন্স তৈরি করবে এই ওয়ার্ডসগুলোকে ইউজ করে। ঠিক আছে, তোমরা যদি চাও তোমরা অবশ্যই একটা করে সেন্টেন্স আমাকে কমেন্ট বক্সে লিখে তোমরা জানাতে পারো। আমি যেগুলো তৈরি করেছি তার বাদেও কিন্তু অনেক সেন্টেন্স হবে, সেগুলো তোমরা তৈরি করে লিখতে পারো। নেক্সট চলে যাই আমরা অ্যাক্টিভিটি 6-এ। এটা একটা মজার খেলা, এটা কিন্তু কোনো পড়া নয়, এটা একটা খেলা। দেখো, বলছে ডিম্পিস ফ্রেন্ড ইজ ওয়েটিং ফর হার ইন দ্য পন্ড। তো তাহলে দেখো, এই যে ডিম্পিস ফ্রেন্ড,
ঠিক আছে, তাহলে ডিম্পিকে না, এই যে হাঁসটা রয়েছে এ হচ্ছে ডিম্পি। এ কি করছে না, এর বন্ধুর জন্য অপেক্ষা করছে। কোথায় অপেক্ষা করছে? ইন দ্য পন্ড, মানে ওর বন্ধু রয়েছে পন্ডে। তো পন্ড মানে পুকুর, তো সেই পুকুরের মধ্যে মানে পুকুরের পাশে বসে ডিম্পি তার ফ্রেন্ডের জন্য অপেক্ষা করছে। তো তোমাদের কি করতে হবে? লেটস জয়েন দ্য ডটস ফ্রম এ টু জেড টু নো হু শি ইজ। তাহলে ডিম্পির ফ্রেন্ড কে, এটা জানতে গেলে তোমাদেরকে কি করতে হবে না, এই যে দেখো আমি যেমন ডটগুলো যোগ করেছি পরপর এ টু জেড, মানে এ বি সি ডি ই এফ জি এইচ, আমি এইচ পর্যন্ত করে দিয়েছি, তারপরে আই জে কে এল, এরম পর কিন্তু তোমাদের ডটগুলো যুক্ত করতে হবে। এবং এই ডটগুলো যুক্ত করলেই তোমরা একটা ছবি পাবে, এবং তোমরা তখন সেই ছবিটা দেখে বুঝতে পারবে যে ডিম্পির ফ্রেন্ড কে। ঠিক আছে, তো তোমরা ছবিটা করবে, করে আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাবে যে ডিম্পির ফ্রেন্ড কে। এবার দেখো বলছে লেটস নো হাউ ইচ বার্ড ক্রাইজ, মানে আমাদেরকে জানতে হবে, এতদিন আমরা পশুদের ডাক জেনেছি, এবার আমরা জানবো পাখিদের ডাক। ঠিক আছে, এতদিন আমরা জেনেছি যে পশুদের, কোন পশুর ডাককে কি বলে, এবার আমরা পাখিদের ডাক জানবো। যেমন দেখো আউলস হুট, আউলস মানে পেঁচা, তাহলে পেঁচার ডাককে বলে হুট। নেক্সট ক্রোজ ক, ক্রোজ মানে হচ্ছে কাক, কাকের ডাক হচ্ছে ক। নেক্সট ডাকস কোয়াক, ডাকস মানে হচ্ছে হাঁস, তো হাঁস কেমন ডাকে? কোয়াক। প্যারট স্টক, তাহলে প্যারট মানে হচ্ছে টিয়া পাখি, টিয়া পাখির ডাককে বলে টক। আসলে টিয়া পাখি কথা, অনেকটাই কথা বলতে পারে, পরিষ্কার না বললেও মানুষের মতো কিন্তু মানুষকে নকল করে টিয়া পাখি কিছু কিছু কথা বলতে পারে। যাদের বাড়িতে টিয়া পাখি আছে তারা জানো। তো তাহলে প্যারট, ওই জন্য বলা হচ্ছে প্যারট স্টক, মানে কথা বলে। স্প্যারোস চার্প, স্প্যারো মানে চড়াই পাখি, ছোট ছোট দেখতে, এখন হয়তো দেখা যায় না সব জায়গায়, শহরের দিকে বিশেষ করে হারিয়ে গেছে চড়াই পাখি, এই এত মোবাইল টাওয়ারের থেকে যে রে বেরোয় সেইটার জন্য চড়াই পাখিরা আর আমাদের এই মানে পরিবেশে থাকতে পারছে না। ঠিক আছে, তাই জন্য কিন্তু স্প্যারো বা চড়াই পাখি অনেকটাই হারিয়ে গেছে। তাহলে স্প্যারোস চার্প মানে চড়াই পাখির ডাককে বলে চার্প। নেক্সট কক্স ক্রো, তাহলে কক মানে মোরগ, এই হ্যাঁ মোরগের ডাককে বলা হচ্ছে ক্রো। আর লাস্ট হচ্ছে দেখো পিজিয়ান মানে পায়রা, পায়রা ডাকে হচ্ছে কু বলে। ঠিক আছে, সি ডাবল ও কু, পায়রার ডাককে বলে কু। এবার আমরা তার নিচের অংশটা পড়ে নিই। দেখো আই অ্যাম অ্যান ইগল, আমি একটা ইগল পাখি। আই ইট স্নেক হেয়ার স্কুইরেল অ্যান্ড ফিশ, আই ইট মানে আমি খাই, স্নেক মানে সাপ, হেয়ার মানে খরগোশ, স্কুইরেল মানে কাঠবেড়ালি, অ্যান্ড ফিশ, ফিশ মানে হচ্ছে মাছ। নেক্সট দেখো কার ছবি দেয়া আছে, আই অ্যাম আ বুলবুল, আমি হলাম বুলবুলি পাখি। আই ইট বেরিজ অ্যান্ড ইনসেক্টস, আমি বেরি খাই মানে হচ্ছে যে লাল লাল যে ফল হয় স্ট্রবেরিজ টাইপের, হ্যাঁ, তো আমি সেই লাল ফল খাই। অ্যান্ড ইনসেক্টস, আর কি খাই? পোকামাকড়। আই অ্যাম অ্যান এগ্রেট, এগ্রেট মানে দেখো বক, আমি হলাম বক। আই ইট ফিশ, আমি মাছ খাই। তাহলে পাখিদের ডাক পড়লাম, এবার আমরা পড়ছি যে কোন পাখি কি খায়। দেখো আই অ্যাম আ ডাক, আমি হলাম একটা হাঁস। আই ইট টিনি ওয়াটার প্ল্যান্টস অ্যান্ড অ্যানিমালস, আমি খাই ছোট ছোট ওয়াটার প্ল্যান্টস মানে হচ্ছে ছোট ছোট জলজ উদ্ভিদ আর পশু। নেক্সট আই অ্যাম আ হর্নবিল, হর্নবিল মানে অনেকটা কাঠঠোকরা বলতে পারো, কাঠঠোকরার মতো এই যে দেখো ছুঁচালো ঠোঁট বিশিষ্ট যে পাখি সেটাই হচ্ছে হর্নবিল। আই ইট লিজার্ড ফ্রুটস অ্যান্ড স্মল ইনসেক্টস, আমি খাই লিজার্ড মানে টিকটিকি বা গিরগিটি, ফ্রুটস মানে ফল, অ্যান্ড স্মল ইনসেক্টস মানে ছোট পোকা। আই অ্যাম আ মিনা, মিনা মানে দেখো শালিক পাখি, আমি হলাম শালিক পাখি। আই ইট ফ্রুটস, আমি খাই ফল, গ্রেনস মানে দানা শস্য, অ্যান্ড গ্রাসহপার, গ্রাসহপার মানে তোমরা জানো
ঠিক আছে, যে গঙ্গা ফড়িং, তাহলে ঘাসের মধ্যে ছোট ছোট গঙ্গা ফড়িং থাকলেও তাকেও কিন্তু এই শালিক পাখি খেয়ে ফেলে। ঠিক আছে, তাহলে এগুলো কিন্তু তোমরা মুখস্থ করে ফেলবে, কোন পাখির ডাককে কি বলে স্পেলিং সমেত, এবং তারা কে কি খায়। এবার নেক্সট চলে যাই অ্যাক্টিভিটি 7, বলেছে লেটস টিক দ্য কারেক্ট আনসার। তো দেখো এখানে যে কারেক্ট আনসারগুলোতে টিক দিতে দিয়েছে, তোমরা যদি আগের পেজটা খুব ভালো করে না পড়ো যে কোন পাখি কি খায়, তাহলে কিন্তু এটা করতে পারবে না। আর আমি চাই তোমরা ভিডিওটা দেখে তোমরা বুঝে তারপর এই কাজগুলো না দেখে করে আমার ভিডিওটা দেখে মেলাও। ঠিক আছে, তাহলে তোমরা নিজেরা শিখে যাবে। দেখো আ ডাক ইটস, তাহলে হাঁস কি খায় না টিনি ওয়াটার অ্যানিমালস, মানে জলের ছোট ছোট পোকামাকড়কে। অ্যান এগ্রেট ইটস, এগ্রেট মানে কি বললাম, বক, বক কি খায়, হেয়ার্স না ফিশ, হেয়ার্স মানে খরগোশ, খরগোশকে কি খায়, খায় না, তাহলে কি খায়, বক ফিশ খায়, তাই ফিশের পাশে আমি টিক চিহ্ন দিয়েছি। নাম্বার 3, আ হর্নবিল ইটস, মানে কাঠঠোকরা খায়, কি খায়, লিজার্ড খায় না ওয়াটার প্ল্যান্টস খায়, লিজার্ড মানে হচ্ছে টিকটিকি বা গিরগিটি, আর ওয়াটার প্ল্যান্টস মানে হচ্ছে জলজ উদ্ভিদ। তো তাহলে একটা হর্নবিল খায় হচ্ছে টিকটিকি গিরগিটি খায়, কারণ কাঠঠোকরা জলে থেকে ছোট ছোট উদ্ভিদ খেতে পারে না, তাই লিজার্ড হচ্ছে রাইট আনসার। নেক্সট অ্যান ইগল ইটস, একটা ইগল কি খায়, ইগল হেয়ার খায়। দেখো খরগোশকে কিন্তু ইগল খেয়ে ফেলতে পারে। ঠিক আছে, সে কি জ্যান্ত খরগোশ না, মানে মরা যে প্রাণী জীবজন্তু সেগুলো কিন্তু ইগল খায়। মিনা ইটস, শালিক কি খায়, গ্রাসহপারকে খায় বললাম। ঠিক আছে, আর বুলবুল ইটস, বুলবুলি কি খায়, ইনসেক্টস মানে পোকামাকড় খায়। নেক্সট দেখো অ্যাক্টিভিটি 8, অ্যাক্টিভিটি 8-এ এখানে দেখো হেল্প বক্সে অনেকগুলো পাখির নাম দেয়া রয়েছে। আশা করি প্রত্যেকটা পাখির নাম তোমরা জানো। হ্যাঁ, তাও এই ছবি দেখে তোমাদেরকে কি করতে হবে, পাখির নামগুলো লিখতে হবে। তো প্রথমেরটা প্যারট, তাই না, প্যারট মানে টিয়া পাখি। নেক্সট স্প্যারো, স্প্যারো মানে হচ্ছে চড়ুই পাখি। নেক্সট ক্রো, ক্রো মানে কাক। তারপরে আউল, আউল মানে পেঁচা। নেক্সট আর লাস্ট হচ্ছে পিকক, পিকক মানে হচ্ছে ময়ূর, তাই তো। তো এগুলো কিন্তু তোমরা লেখার সময় স্পেলিংটা একদমই ভুল করবে না, দেখে দেখে সুন্দর করে বইতে কাজগুলো করবে। আচ্ছা, এবার দেখো দিয়েছে অ্যাক্টিভিটি 9, অ্যাক্টিভিটি 9-এ কি দিয়েছে, লেবেল দ্য বডি পার্টস অফ আ বার্ড ইউজিং দ্য হেল্প বক্স। তাহলে একটা পাখির শরীরের বিভিন্ন অংশকে কি বলে আমরা সেটা জানবো। ঠিক আছে, বডি পার্টস মানে শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গ। এখানে দেখো হেল্প বক্সে দিয়ে দিয়েছে ওয়ার্ডসগুলো, আর এখানে অ্যারো দিয়ে দিয়েছে। তো কোনটা কোন বডি পার্ট সেগুলো তোমাদেরকে এখানে এই হেল্প বক্স থেকে নিয়ে লিখতে হবে। শুধু তাই নয়, পাশে আমি বাংলাটা লিখে দিয়েছি, তোমরাও তোমাদের বইতে কিন্তু এভাবেই বাংলাটা লিখে নেবে, যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। ফার্স্ট হচ্ছে বিক, বিক মানে ঠোঁট। নেক্সট হচ্ছে দেখো এটা হচ্ছে হেড, হেড মানে হচ্ছে মাথা। নেক্সট চলে যাই, এটা কি, উইংস, উইংস মানে হচ্ছে ডানা, পাখির ডানা থাকে তো ডানাকে বলে হচ্ছে উইংস। নেক্সট হচ্ছে ফেদার, ফেদার মানে পালক, আমরা জানি যে পাখিদের গা পুরো পালক দিয়ে ঢাকা থাকে, তাহলে পালকের ইংরাজি হচ্ছে ফেদার। নেক্সট হচ্ছে টেল, টেল মানে হচ্ছে লেজ, পশুদেরও লেজ থাকে পাখিদেরও লেজ থাকে, কিন্তু পাখিদের লেজগুলো একটু ছোট হয়, পশুদের লেজ অনেক বড় হয়, কিন্তু দুটোকেই টেল বলে। নেক্সট দেখো লেগ, লেগ মানে হচ্ছে পা। নেক্সট এটা হচ্ছে ক্ল, ক্ল মানে থাবা, যদিও এটা সেই বাঘের থাবার মতো অত বড় বড় নয়, কিন্তু তবুও এটাকে পাখির থাবা বলে, অর্থাৎ ক্ল। নেক্সট হচ্ছে থ্রোট, থ্রোট মানে হচ্ছে পাখির গলা। আর লাস্ট হচ্ছে আইজ, আইজ মানে হচ্ছে পাখির চোখ। তো তোমরা এই কাজটাও কিন্তু সুন্দর করে তোমাদের বইতে করে ফেলবে। নেক্সট চলে যাই অ্যাক্টিভিটি 10,
অ্যাক্টিভিটি 10-এ কি আছে দেখো, বার্ডসের সম্পর্কে তোমাদের 5টা সেন্টেন্স তৈরি করতে হবে, এগুলোকে জয়েন করে করে আর সেগুলোকে লিখতে হবে পরের পাতায়। তো ফার্স্ট দেখো, বার্ডস সিং মানে গান গায়, কি সুইট নোটস মানে মিষ্টি মিষ্টি গান গায়। নেক্সট, বার্ডস লে এগস মানে পাখি ডিম পাড়ে। নাম্বার 3, বার্ডস ইট হার্মফুল ওয়ার্মস অ্যান্ড সেভ কর্ন, পাখিরা কি করে না ক্ষতিকারক পোকামাকড়কে খেয়ে নেয় এবং শস্যকে বাঁচায়। ঠিক আছে, কোনো শস্য খেতে গিয়ে পাখি কি করে না, যদি কোনো ক্ষতিকারক পোকামাকড় সেই গাছগুলোতে বা শস্যগুলোতে ধরে তাহলে সে কি করে না সেই পোকামাকড়গুলোকে খেয়ে শস্যকে বাঁচায়। নেক্সট, বার্ডস বিল্ড নেস্ট মানে পাখি বাসা বানায়। আর লাস্ট, বার্ডস ক্যারি সিডস অফ এ ট্রি ফ্রম ওয়ান প্লেস টু অ্যানাদার প্লেস, তাহলে পাখিরা কি করে না পাখিরা বীজগুলোকে গাছ থেকে নিয়ে গিয়ে মুখে করে নিয়ে যায়, নিয়ে অন্য জায়গায় নিয়ে গিয়ে সেটাকে খায়। এর ফলে সেই বীজটা কি হয় না সেই জায়গায় পড়ে যায় এবং সেখানে আবার নতুন করে গাছ জন্মায়। তাহলে বার্ডস এভাবেই কিন্তু বীজকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়। এরপর দেখো, আমরা যে সেন্টেন্সগুলো আগের পাতায় বানালাম সেগুলোকেই কিন্তু আমরা 1 2 3 4 5 করে এখানে লিখেছি। ঠিক আছে, তো আমি প্রত্যেকটা সেন্টেন্সের মানে তোমাদেরকে বলে দিয়েছি। এরপরেও যদি কারুর কোনো প্রশ্ন থাকে বা বুঝতে অসুবিধা থাকে তোমরা আমাকে কিন্তু কমেন্ট বক্সে সেটা লিখে জানাতে পারো, বা তোমাদের যদি মনে হয় যে তোমাদের অন্য কোনো বিষয়ের কোনো একটা টপিক বুঝতে অসুবিধা হচ্ছে বা কিভাবে পড়লে ভালো হয় এইগুলো নিয়ে আমি আলোচনা করি, সেটাও তোমরা আমাকে কমেন্ট বক্সে লিখে কিন্তু জানিও, আমি অবশ্যই তোমাদের জন্য সেটা করব। আর আমার পড়ানো ভালো লাগলে ভিডিওটা লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলো না, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমি ভিডিও দিলে সবার প্রথমে তোমরা সেটা জানতে পেরে যাও। আচ্ছা চলো, তো আবার আমরা পড়ায় ফিরে যাই। তো এখানে দেখো, একটা পাখিকে খাঁচায় বন্দি করে রাখা হয়েছে, কিন্তু পাখিকে খাঁচায় বন্দি অবস্থায় দেখতে আমাদের মোটেও ভালো লাগে না। ঠিক আছে, তোমাকে যদি কেউ একটা ঘরের মধ্যে আটকে রেখে দেয় তোমার কি ভালো লাগবে? লাগবে না। তার থেকে তোমাকে যদি তুমি নিজের ইচ্ছে মতো যদি খেলতে যাও, তুমি পড়তে যাচ্ছ, স্কুল যাচ্ছ, হ্যাঁ, এরম একটা স্বাধীন জীবনই আমাদের প্রত্যেকের ভালো লাগে। তো সেরকমই পাখিদেরও কিন্তু মুক্ত আকাশে উঠতে দেওয়া উচিত, কারণ পাখিরা সেখানেই ভালো থাকে। তবুও আমরা একটা কবিতা পড়ে নিই। দেখো, দ্য বার্ড ইন দ্য কেজ মানে পাখি হচ্ছে খাঁচায়, কেজ মানে হচ্ছে খাঁচা। বার্ড ইন দ্য কেজ, বার্ড ইন দ্য কেজ, পাখি খাঁচার ভেতরে, পাখি খাঁচার ভেতরে। উইল ইউ ফ্লাই অ্যাওয়ে অন আ ওয়ার্ম সানি ডে, বলছে তুমি কি উড়তে চাও? ঠিক আছে, বা উঠতে পারবে কবে না একটা গরম সানি মানে সূর্য উঠেছে, চারদিক রোদে ঝলমল করছে এরম একটা দিনে। বার্ড ইন দ্য কেজ, বার্ড ইন দ্য কেজ, পাখি খাঁচার মধ্যে, পাখি খাঁচার মধ্যে। আই উইল ব্রেক ইউর বার্স, আমি তোমার খাঁচার এই যে রডগুলো রয়েছে ওগুলোকে বলে বার, তো বলছে আমি ওগুলো ভেঙে দেবো। অ্যান্ড উই উইল ফ্লাই টু দ্য স্টার, তারপরে দুজনে মিলে একসাথে মুক্ত আকাশে তারাদের কাছে উড়ে যাব। ঠিক আছে, তো এই কবিতাটা মুখস্থ করার দরকার নেই, কিন্তু তোমরা এটা বারবার অবশ্যই রিডিং পড়বে। আমরা চলে যাই এই চ্যাপ্টারের লাস্ট অ্যাক্টিভিটিতে, যদিও এটাও তোমাদের জন্য একটা খেলা, তোমাদের আশা করি এই খেলাটা খেলতে খুব ভালো লাগবে। দেখো, এখানে পিকচারটার মধ্যে 1 2 3 4 এরকম দেয়া রয়েছে, আবার নিচে দেখো 1-এ লেখা রয়েছে রেড, 2-তে ব্লু, 3-তে ইয়েলো, 4-এ গ্রিন আর 5-এ হচ্ছে ব্রাউন। তাহলে এখানে 1 যেখানে যেখানে লেখা আছে সেখানে তোমরা কি কালার করবে? রেড কালার, কারণ দেখো নাম্বার 1 রয়েছে রেড। 2 যেখানে যেখানে লেখা রয়েছে সেখানে তোমরা কালার করবে ব্লু বা নীল। এরপর দেখো 3 ছবিতে যেখানে যেখানে লেখা
সেখানে তোমরা কি করবে, কি কালার করবে, কি লেখা আছে ইয়েলো, তাহলে সেখানে তোমরা ইয়েলো কালার করবে। নাম্বার 4 দেখো গ্রিন লেখা, তো ছবিতে যেখানে যেখানে 4 লেখা আছে সেখানে তোমরা গ্রিন কালার করবে। আর 5 হচ্ছে ব্রাউন, অর্থাৎ ছবিতে যেখানে যেখানে 5 লেখা আছে সেখানে তোমরা ব্রাউন কালার করবে। ঠিক আছে, তো আজকের পড়াটা আমি এই পর্যন্তই রাখলাম। এর পরের দিন খুব তাড়াতাড়ি আমরা আবার এর পরের চ্যাপ্টারের ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই খুব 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 মজা করে সুস্থভাবে থেকো।